হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন। দিস ইজ মুমিনুল বাংলাদেশ। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমরা বার্ডস টেলিগ্রাম মাইনিং বট নিয়ে কথা বলবো। আসুন তার আগে একটু তাদের কমিউনিটি পেজটা ঘুরে আসি। বার্ডস কমিউনিটি, আজকে তাদের আপডেট অক্টোবর 19। এয়ারড্রপ ক্রাইটেরিয়া, গেট রেডি টু ফ্লাই উইথ বার্ডস, মেক শিওর টু চেক দ্য এয়ারড্রপ ক্রাইটেরিয়া অন ইয়োর মিনি অ্যাপ। চলেন আমরা তাহলে মিনি অ্যাপে ঢুকে একটু দেখি কি অবস্থা। এটাতে মোটামুটি 6.4 মিলিয়ন প্লেয়ার আছে। আমার এটা 29 লেভেল আছে, 48,000, 48,000 অ্যাপ্রক্সিমেটলি টোকেন। এই যে এয়ার ড্রপ অপশন তাদের চলে আসছে। তারা লিস্টিং ইন ডিসেম্বর বলে দিয়েছে, লিস্টিং ডিসেম্বর হবে, ডেট শিওর করে নাই, ডেট দিবে তারা পরবর্তীতে। তাদের সাথে সু ওয়ালেটের একটা কোলাবরেশন আছে, যেটা দেখতে পারবেন সু ওয়ালেটের এখানে। তাদের এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো হচ্ছে সু ওয়ালেট, ইচ সু ওয়ালেট অ্যাড্রেস ক্যান বি লিঙ্কড টু ওয়ান অ্যাকাউন্ট। এটা দিয়ে আপনার বুঝিয়েছে যে আপনি মূলত অনেকে আছে আপনার বিভিন্ন মাইনিং বট মাল্টি অ্যাকাউন্ট করে, মানে 2-3 টেলিগ্রাম অ্যাকাউন্টে খেলে এক ফোনের মধ্যেই। তো এরকম যদি করে তাদের এয়ারড্রপ ক্রাইটেরিয়াটা মিস হয়ে যাবে, তারা এয়ারড্রপটা নাও পেতে পারে। সেকেন্ডটা হচ্ছে অন চেইন অ্যাক্টিভিটিস, পার্টিসিপেট ইন অন চেইন অ্যাক্টিভিটিস ইন দ্য বার্ডস গেম। এটা এখন আপাতত শিওর হওয়া যাচ্ছে না যেটা করতে হবে কি হবে না, যেহেতু ক্রাইটেরিয়া দিয়েছে আশা করা যায় এটা করতে হবে, মানে একটা অনচেন অ্যাক্টিভিটি করতে হবে, একটা অনচেন টাস্ক করতে হবে, ট্রানজ্যাকশন করতে হবে সু ওয়ালেটের মাধ্যমে। তারপর মিনিমাম লেভেল, ইউ মাস্ট রিচ অ্যাটলিস্ট লেভেল 10 ইন দ্য গেম। লেভেল 10 হলেই হবে, যে এই লেভেলটা 10 হলেই হবে। সেখানে আমি 29 করে রেখেছি। প্রথমে এখানে আপনার অনেক সুবিধা ছিল, রিওয়ার্ড ক্লেম করা যেত, এখন এই রিওয়ার্ডটা ক্লেম করা যায় না। এটা করতে গ্যাস ফি লাগে, সু টোকেন গ্যাস ফি লাগে, যেটা আমি করিনি এখনও। তো যেখানে ছিলাম আমরা এয়ারড্রপ। 3 নাম্বারটা হচ্ছে বার্ডস সোশিয়াল, তাদের ফলো বার্ডস অন এক্স, টুইটারে তাদের ফলো করতে হবে, টেলিগ্রামে জয়েন করতে হবে, ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে। আর একটা সহজ লাস্ট বাট নট দ্য লিস্ট, অ্যাড বার্ডস সু to your name will random snapshots until the listing। এখানে অনেকের একটা মিসকনসেপশন হইতে পারে যে শুধু বার্ডের লোগোটা দিয়ে দিলেই হয়ে যাবে, আসলে এটা না। এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ফার্স্টে আমারও একটা মিস্টেক হয়েছিল, আমি এই জায়গায় শুধু বার্ডের দিয়েছিলাম। এখানে মূলত ওরা বলছে এই বার্ড দেওয়ার পর এটাও লিখতে হবে সু, এটা লিখে আপনারা এখানে কমপ্লিট করে ফেলবে। এই নেমে এসে 3 ডটে ক্লিক করে এডিট ইনফো, এখানে বার্ড এর লোগোটা দিয়ে তারপর আপনি সু লিখে দিবেন, SUI, এটা লিখে দিয়ে তারপর সেভ করে ফেললেই হয়ে যাবে। এইটাই। এই যে দেখেন কীভাবে, এই যে ওরা ইনভার্টেড কমার মধ্যে দেখিয়ে দিয়েছে যে ইনভার্টেড কমার মধ্যে যতটুকু আছে ততটুকু দিতে হবে, বার্ডের লোগো প্লাস সু, টু ইয়োর নেম উইল র্যান্ডম স্ন্যাপশটস আনটিল দ্য লিস্টিং। এই ছিল আজকের আপডেটের ব্যাপারে এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো। এখানে বিভিন্ন টাস্ক আছে, আপনি টাস্ক কমপ্লিট করে ঢুকতে পারবেন। সু কমিউনিটি, এটা সাবস্ক্রাইব করলে এটা হয়ে যাবে। নতুন কোলাবরেশন আছে টুরবোস ফাইন্যান্স, এদের এগুলো জয়েন, ফলো এক্স, জয়েন টেলিগ্রাম কমিউনিটি, ভিজিট টার্বোস ওয়েবসাইট, লাইক কমেন্ট, ডিপোজিট 300 টুরবোস। এটা না করার দরকার নাই, যদি আপনার দরকার মনে না হয়। 2000 বার্ডসের জন্য 3000 টুরবোস টোকেন ডিপোজিট করতে বলছে। নেভি প্রোটোকল থেকে একটা ইজি টাস্ক আছে, দেখেন ইজি। নাভি ইজ ওয়ান স্টপ লিকুইডিটি প্রোটোকল বিল্ট অন মুভ। নাভি প্রোডাক্টস অফার ইজি টু ইউজ ল্যান্ডিং বরোয়িং এন্ডেড। এটা এখন আপাতত করতে পারবেন না, এটা মনে হয় শেষ হয়ে গেছে, পরে করতে পারবেন। এই ফ্রেন্ডস আছে, ডাব্লিউ কয়েন, জেন কয়েন, সাইড কিক, স্পেল ওয়ালেট। তারপর এখানে সোশ্যাল চ্যালেঞ্জ আছে। তারপর বেসিক টাস্কগুলো ইজি আছে। এখানে আপনি একটা ফ্রেন্ড, 5টা ফ্রেন্ড, 10টা ফ্রেন্ড রেফার করলে মোটামুটি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট পাবেন। যারা নতুন করবেন তারা অ্যাটলিস্ট লেভেলটা 10 নিয়ে নেবেন, নাহলে আপনার এয়ারড্রপটা পাবেন না। অ্যাটলিস্ট লেভেল 10 নিলেই এয়ারড্রপটা পেয়ে যাবেন। তো আজকে এই ছিল ভিডিও ক্রাইটেরিয়া সম্পর্কে। আশা করি ক্রাইটেরিয়াটা সবাই বুঝতে পারছেন। 5টা ইজি ক্রাইটেরিয়া দিয়েছে, তেমন আহামরি কিছু না। অনটেন টাস্কটা অল্প কিছু, হয়তো সু ওয়ালেট আপনার সু টোকেন ডিপোজিট করতে হবে, তাইলে হয়ে যায়। একবার করলেই হবে, বারবার যে করা লাগবে তা না। একবার করলে আপনার আরেকটা লাভ হয়ে যাবে, আপনি এই যেখানে যখন প্রে করতে যাবেন, প্রেতে আপনি মোটামুটি বেশ কিছুবার ক্লেম করতে পারেন। যখন এখানে ক্লেম করতে হলে আমাদের সু ওয়ালেটের ট্রানজ্যাকশন যাবে, যেটা কিনা এখন হবে না। এই যে দেখেন, দিলে অ্যাপ্রুভ করলে হবে না, কারণ আমার ওয়ালেটে নাই সু ওয়ালেট, এটাই।
ধন্যবাদ সবাইকে, আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই ভিডিওটা লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন। কোনো অসুবিধা বা কীভাবে ইমপ্রুভ করা যায় এগুলোও যদি আপনাদের কারো বলা থাকে তাহলে বলতে পারেন। আর সবশেষে আশা করি সবাই সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।